ভাই এই তীব্র শীতে জামা কাপড় ধোয়া নিয়ে খুব প্যারা। আমার একটা ওয়াশিং মেশিন কিনতেছিলাম, 15,000 টাকা বাজেট। এই বাজেটে কি ওয়াশিং মেশিন পাবো কোন ভাই? আরে কি বলেন ভাই, আমার কাছে 6,500 টাকা ওয়াশিং মেশিন পাবেন। হ্যাঁ মেয়ে, মজা করতেছেন মেয়ে। আর ভাই 6,500 টাকা ভাই, 100% ভাই। 6,500? 6,500 টাকায় 14,000 টাকা দিয়ে ওয়াশিং মেশিন নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা কত? এটা লিখে 14,000 টাকা। 14,000 টাকা? দেখেন এই জায়গায় ওয়াশ করবেন। আচ্ছা, আর এই জায়গায় যে আপনার ড্রাই হবে, দেখেন পানিটা জড়াই দিবে। দেখেন কত পার্সেন্ট ড্রাই হবে? 20%? এইটা হলে কি আপনার পুরো কাপড়টা চিপে দিবে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই দেখেন খুবই চমৎকার। ড্রাই হবে কত পার্সেন্ট? 20% না 50%? আপনি এটা 50% ড্রাই হয়ে যাবে। 50% ড্রাই হয়ে যাবে। ওকে প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আরো অনেক অনেক ধামাকা আছে। আপনারা যারা শীতকালকে সামনে রেখে, মানে শীতকালকে উপলক্ষ করে যারা ওয়াশিং মেশিন গুলো পারচেজ করবেন, তারা একটু কন্টিনিউ করেন। ভিডিওতে অনেক অনেক ধামাকা আছে এবং প্রাইস গুলো খুব রিজনেবল আছে। শুরুতে আপনার লোকেশন একটু বলে দিন। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড়। কালসি মোড় থেকে পূর্ব সাইডে হারুনমোল্লা ফ্লাইওভারের পাশে কিন্তু আমাদের শোরুমটা ভীষণ শোরুম। আচ্ছা, আপনি এই জায়গায় দেখেন, শুধু আপনার 6,500 টাকা না, 6,500 টাকার ওয়াশিং মেশিনটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছে। যেহেতু বর্তমানে স্টকটা শেষ হয়ে গেছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। হ্যাঁ, মাত্র 6,500 টাকা কিন্তু সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে ডেলিভারিটা দিয়ে থাকি। আচ্ছা, আর আপনার ওয়াশিং মেশিনও কিন্তু নিতে পারবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন। আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দুটোই স্ক্রিনের নাম্বারে আছে। স্ক্রিনের নাম্বারটা যে নাম্বারটা আছে, নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা আসতে চান, অবশ্যই আমাদের শোরুমের ঠিকানা তো দেওয়াই আছে। আপনি দেখে কিন্তু আসতে পারবেন, আমাদের নাম্বারের ঠিকানা কিন্তু ফোন করে ঠিকানাটা জেনে নিতে পারবেন। ওকে, আজকে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনের অনেক অনেক কালেকশন আছে। ফ্রন্ট লোডিং আছে, টপ লোডিং আছে। দেখেন ভাই, অনেকগুলো কালেকশন করতে আপনি অনেক কিন্তু দেখা যাচ্ছে শীতের ভিতরে কাপড় দিতে পারতেছে না। আগে ছিল শৌখিনতা, কিন্তু প্রয়োজনীয়তা হয়ে গেছে। আর অনেকেই চিন্তা করে যে ওয়াশিং মেশিন তো অনেক টাকা বিল আসে। না, এরকম না। আপনার দৈনিক একবার ব্যবহারে সারা মাসে মাত্র 75 থেকে আপনার 80 টাকা বিল আসবে। সারা মাস ব্যবহার করলে মাত্র 75 থেকে 80 টাকা? 80 টাকা সর্বোচ্চ সর্বোচ্চ? সর্বোচ্চ। ওরে বাবা, এত কম বিল! আমাদের প্রত্যেকটা ওয়াশিং মেশিন এনার্জি সেভিং। আচ্ছা, আমরা প্রথমে শুরু করি এটা থেকে শুরু করি। আর 6.5 কেজি যেটা 3.5 কেজি যেটা, এটা আমাদের কাছে নিতে পারবেন 6,500 টাকা দিয়ে। ঠিক আছে, বর্তমানে 6,500 নিতে পারবেন। আর এটা দেখাচ্ছি 14,000 টাকা। 14,000 টাকা দেখেন, আপনি এটা লিখে আপনার ড্রাই হবে। আর এটা দিয়ে আপনার সরি, এটা এই পাশে ড্রাই হবে। আচ্ছা, এই পাশে ড্রাই হবে আর এই পাশে ওয়াশ হবে। ঠিক আছে, ওয়াশ হবে। খুবই চমৎকার ওয়াশিং মেশিনটা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, একদম পাইকারি দামে আমাদের কাছে নিতে পারবেন। ঠিক আছে, এটা মার্কেট প্রাইস কিন্তু আপনার এই যে যেগুলো দেওয়া আছে, দেখেন আপনি কিভাবে কাপড়টা ওয়াশ করবেন সব দেওয়া আছে। আপনি 6.8 কেজি এটা দেখেন। আচ্ছা, আর এটা পানি ইনহল রাস্তা এটা, এবং আউটে কিন্তু আপনার পানি আউটের রাস্তা কিন্তু দেওয়া আছে। দেখেন পাইপ দেওয়া আছে, এই সাইডে পাইপ দেওয়া আছে, এই দেখেন। আচ্ছা, এই সাইডে পাইপ দেওয়া আছে। জি, ওকে দেখেন। তো এই ওয়াশিং মেশিন নিতে পারবেন মাত্র 14,000 টাকা, আমাদের কাছে পাস করতে পারবেন। ঠিক আছে, এরপর চলে যায় দেখেন আমরা আরেকটা ওয়াশিং মেশিন 6 কেজি যেটা 6 কেজি। হ্যাঁ, অটো যে আপনার অটো, এটা কিন্তু অটো। আপনি ভিশন 2L026 কেজি এই ওয়াশিং মেশিনটা খুবই চমৎকার, এবং এটা কিন্তু আপনার এই যে ডিসপ্লে আছে। ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে আছে, খুবই চমৎকার। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে। ঠিক আছে, এমনকি পারফেক্ট ওয়াশ। ঠিক আছে, খুবই চমৎকার এটা। এই দেখেন, আপনি দেখেন, এই দেখেন। আচ্ছা, এটা অনেক জায়গা কিন্তু দেখেন আপনি 6 কেজি শুকনা কাপড় দিয়ে কিন্তু এটা ওয়াশ করতে পারবেন। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 24,000 টাকা, আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 20,400 টাকা। ও, মাত্র 20,400 টাকা ফুললি অটোমেটিক? 20,400 টাকা কিন্তু অটো এই ওয়াশিং মেশিনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ঠিক আছে, এরপর চলে যায় আরেকটা 8 কেজির ভিতরে নিতে যাচ্ছে, যারা 8 বড় দরকার তারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার। আর এটা মডেল নাম্বারটা বলে দিচ্ছি, দেখেন এটা BSN S208। ঠিক আছে, ST08, খুবই চমৎকার ডিজিটাল ডিসপ্লে আছে। জায়গায় কিন্তু আপনার বাটন সিস্টেম আছে, আপনি চাইলে কিন্তু দেখেন আপনার ডিলে আছে সবকিছু। আপনার যেটা প্রোগ্রাম আছে দিয়ে কিন্তু তাহলে ওকে দিয়ে দিলি আপনার ওয়াশ হয়ে যাবে। ঠিক আছে, আপনার পারফেক্ট ওয়াশ পাবেন। 8 কেজির শুকনা কাপড়টা দিয়ে ওয়াশ করতে পারেন। এবং হাইড্রোলিক, এটা কিন্তু ডোরটা কিন্তু হাইড্রোলিক ডোর। ঠিক আছে, আস্তে নামতেছে, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডোর। এটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে, এটা প্রাইসটা কত রাখছেন? তো এটা কোম্পানি মার্কেট প্রাইস বাই 32,000 টাকা। আচ্ছা, 32,000 টাকা। আমরা কিন্তু 32,000 টাকা নিচ্ছি না, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 27,200 টাকা। 27,200 টাকা 8 কেজি না এটা? হ্যাঁ, 8 কেজি। আচ্ছা আচ্ছা, 8 কেজি টপ লোডিং। হ্যাঁ, টপ লোডিং ওয়াশিং মেশিন আমাদের কাছে নিতে পারবেন। এরপর চলে দেখেন আপনার 6 কেজির ভিতরে যারা ফ্রন্ট লোডিং চাচ্ছেন, যে সামনে দিয়ে একটা ফ্রন্ট লোডিং দেখান, তার জন্য এই যে ওয়াশিং মেশিনটা দেখেন ফ্রন্ট লোডিং। আচ্ছা, ছোটর মধ্যে অনেকে ফ্রন্ট লোডিং চায়। হ্যাঁ, ফ্রন্ট লোডিং চায়, তারা কিন্তু এই ওয়াশিং মেশিন নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে ওকে, এটা দেখেন আপনার অনেক জায়গা কিন্তু খুবই চমৎকার, জায়গা কিন্তু আপনার যেভাবে দিতে চান দিতে পারবেন। মিক্স কাপড় দিতে পারবেন, যদি এক কালার কাপড় থাকে অথবা কটন, এমনকি আপনার যেভাবে দেন আপনি কিন্তু সব সিস্টেম কিন্তু দেওয়া আছে। আপনি যেভাবে দিতে চান দিতে পারবেন। দেখেন আপনার কি কোন কাপড় কেমনে দিবেন, কত মিনিটে আপনি দিবেন, কত মিনিটে আপনার ওয়াশটা আপনি মানে করতে চাচ্ছেন, সেটা কিন্তু যে টাইমিং সেট করে দিলে কিন্তু অটো হয়ে যাবে। ঠিক আছে, খুবই অসাধারণ এই ওয়াশিং মেশিনটা। দেখেন এটা কিন্তু আপনি ডিটারজেন্ট দেওয়ার জায়গা আছে, ডিটারজেন্ট এবং লিকুইড দিতে পারবেন। তো এই চমৎকার ওয়াশিং মেশিনটা মার্কেট প্রাইস হলো আপনার 37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা।
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা। এটা কিন্তু ভাই আগে আসতে হবে, আগে আসলে আগে পাবেন। হ্যাঁ, সবসময় কিন্তু সব মডেলগুলো अवेलेबल থাকে না, যেহেতু এখন একটু শীতকাল চাহিদা বেশি। ঠিক আছে, মানে আজকে হচ্ছে আপনারা টপ লোডিং এর দামে ফোর লোডিং পাচ্ছেন। হ্যাঁ, টপ লোডিং এর ফোর লোডিং পাচ্ছেন। এরপর দেখাচ্ছি দেখেন আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন দেখাচ্ছি। আপনারা যারা একটু বড় চাচ্ছেন 7 কেজি তাদের জন্য কিন্তু আপনি দেখেন এরকম ডিজিটাল ডিসপ্লে আছে। এই যে সেম কিন্তু দেখেন আপনি এরকম সিস্টেম দেওয়া আছে, আপনি কিভাবে দিতে চাচ্ছেন। হ্যাঁ, ম্যাক্সিমাম মিনিমাম এবং কি আপনি কি সব কাপড় সব মিলিয়ে দিতে চাচ্ছেন, না শুধু এক কাপড় শুধু আপনি জিন্স দিতে চাচ্ছেন, অথবা শার্ট প্যান্ট অথবা গেঞ্জি জার্সি যেভাবে দিতে চান এরকম দিতে পারেন। অপশন আছে, দেওয়া সিস্টেম আছে। সিস্টেমটা দিয়ে আপনি ওকে দিয়ে দিলেই আপনি কাপড়টা ওয়াশ হয়ে যাবে। এই দেখেন এটা কিন্তু আপনার প্রায় 80% ড্রাই হয়ে যাবে ভাই। আচ্ছা, 80% ড্রাই হয়ে যাবে, 80% ড্রাই হবে। ঠিক আছে, কাপড়টা শুকিয়ে দিবে। যারা আপনি কাপড়টা খুইলা নাইরা দিলে হালকা আপনি গরমের ভিতরে লাইটে দিলে আপনি শুকিয়ে যাবে। ঠিক আছে, এমনকি আয়রন করলে শুকিয়ে যাবে। আপনি ওই কাপড়টা বের করে আয়রন করলে শুকিয়ে যাবে। একটা বাড়িতে শুকিয়ে দিবেন। এটা মডেলটা আপনি দেখেন, আপনি FLT 70A05E মডেল। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 43,500 টাকা। 43,500 টাকা আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 37,000 টাকা। মাত্র 37,000 টাকা। 37,000 টাকায় চমৎকার ওয়াশিং মেশিন আমাদের কাছে পাস করতে পারবেন। ওকে, এরপর চলে দেখেন আরেকটা চমৎকার ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এটা হলো 10 কেজি, 10.5 কেজি যেটা। এই দেখেন 10.5 কেজি দেখেন, খুবই চমৎকার ওয়াশিং মেশিন। এটা মডেল নাম্বার বলে দিচ্ছি। এই দেখেন আপনি FTL 105G। হ্যাঁ, 10.5 কেজির মডেলটা দেখেন, খুবই চমৎকার। দেখেন আমি একটু উঠে দেখাচ্ছি। এই দেখেন, আচ্ছা, ওরে বাবা, হিউজ স্পেস। আপনি ব্ল্যাঙ্কেট ওয়াশ করতে পারবেন। এই জায়গা কিন্তু দেখেন আপনি, এই যে জায়গা কিন্তু আপনার ডিটারজেন্ট এবং লিকুইড দেওয়ার জায়গা আছে। ঠিক আছে, আচ্ছা, খুবই চমৎকার। এবং এটা হাইড্রোলিক ডোর দেওয়া আছে। দেখেন হাইড্রোলিক, আস্তে আস্তে ডোরটা নামতেছে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাইয়া? তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 41,900 টাকা। 41,900 টাকা। আপনি আমাদের শুরু থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন মাত্র 35,615 টাকা। মাত্র 35,615 টাকা। জি, আচ্ছা। এরপর দেখি ভাই আপনি 13 কেজি, যেটা 13 কেজি অনেকে চাচ্ছে যে ভাই আমি শীতকালে তো দেখা যাচ্ছে ওয়াশ করতে হয় কম্বল টম্বল, আমি বাসায় কম্বলটা ওয়াশ করতে চাই, তারা কিন্তু এই ওয়াশিং মেশিনটা দিয়ে কম্বল ওয়াশ করতে পারবে। দেখেন খুবই চমৎকার। দেখেন এই দেখেন, এই জায়গায় কিন্তু আপনি ডিটারজেন্ট দেওয়ার ব্যবস্থা আছে। ময়লা টলা এই জায়গায় দেখেন, আপনি যদি কাপড়ে কোনো ময়লা টলা আসে, এই যে ময়লা কিন্তু এটা কিন্তু খুলে পরিষ্কার করা যায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন, বুঝছেন? এটা কিন্তু আপনার এর ভিতরে ময়লা জমা হবে, সব দিকে দেখেন ময়লা জমা হবে। খুবই চমৎকার ডিজাইন। এই দেখেন আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াশ হবে এবং এটা হাইড্রোলিক ডোর। খুবই চমৎকার। এই ওয়াশিং মেশিনটা 13 কেজির। এটাও কিন্তু আপনার খুবই, দেখেন আপনার যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং কি আপনার এই যে সেট বাটন আছে এবং কি আপনার পাওয়ার বাটন, সবকিছু কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে দেওয়া আছে। তো খুবই চমৎকার ওয়াশ হবে এই প্রোডাক্টটা। আপনার অসাধারণ এই ওয়াশিং মেশিনটা নিতে পারেন আমাদের কাছে পাইকারি দামে হোলসেল প্রাইস। এটা মার্কেট প্রাইস 47,900 টাকা। 47,900 টাকা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারেন হোলসেল প্রাইসে মাত্র 40,715 টাকা। 40,715 টাকায় 13 কেজি। 13 কেজি, জি। আচ্ছা আচ্ছা, ভাইয়া যেগুলো ফুললি অটোমেটিক সবগুলোতে 80% ড্রাই হবে না? হ্যাঁ, যে 80% ড্রাই হবে। এই দেখেন আপনার এটা এবার দেখাচ্ছি ফোন লোডিং। ফোন লোডিং, আচ্ছা, ফোন লোডিং ভিতরে যারা 8 কেজি নিতে চাচ্ছেন, এই দেখেন এটা প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। প্রিমিয়াম কোয়ালিটি, রাইট। দেখেন অসাধারণ, 10 বছর গ্যারান্টি বোঝা যায়। 10 বছর গ্যারান্টি থাকবে। এটা 10 বছর। আপনি দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, টাচ সিস্টেম। এটা টাচ সিস্টেম ভাই, এটা পুরোটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। আর ভিতর অংশটা দেখাই, এটা লুকটা দেখেন ভাই। ও চমৎকার, চমৎকার কিন্তু। আর 10 বছর গ্যারান্টি থাকবে। ইনভার্টার টেকনোলজি ভাই, দেখেন ইনভার্টার টেকনোলজি লেখা আছে, ইনভার্টার টেকনোলজি। জি, খুবই অসাধারণ এই ওয়াশিং মেশিনটা। একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো গিয়া আপনার 8 কেজি ফোন লোডিং। ঠিক আছে, এটা FLT 80 মডেল 8 কেজি। তাই বিশনের এই প্রোডাক্টটা কিন্তু খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এটা কিন্তু মানে খুব চলাচলে ভাই। এটা কিন্তু ডিটারজেন্ট দেওয়ার জায়গা দেখেন। দেখেন জিনিসটা কত সুন্দর দেখতে। দেখেন একটা লিগে আপনার লিকুইড দিতে পারবে, আর সেটা লিগে আপনার ডিটারজেন্ট। খুবই চমৎকার। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা। 51,900 টাকা আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 44,100 টাকা। 44,100 টাকা। 44,100 টাকা কিন্তু চমৎকার ওয়াশিং মেশিনটা আমাদের কাছে পারচেজ করতে পারবে। ওকে, এরপর তো 9 কেজি যারা একটু আর বড় চাচ্ছে, হ্যাঁ, তো বড় যারা চাচ্ছে তারা এই দেন। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে এবং কি যে রেগুলেটর দেওয়া আছে। দেখেন আপনি কোন অপশনে দিয়ে রাখবেন, কোন অপশনে কিভাবে আপনার, এরকম অনেক অপশন দেওয়া আছে। দেখেন আপনি যেভাবে ইউজ করতে চান এভাবে ইউজ করতে পারবেন। এবং সেট বাটন আছে, দেখেন আপনার খুবই চমৎকার। এমনকি আমাদের এই ফ্রন্ট যেগুলো প্রত্যেকটা কিন্তু এই ওয়াশিং মেশিনে গরম পানি করে কাপড়টা ওয়াশ করে দিবে। আচ্ছা আচ্ছা, ফ্রন্ট এ আপনার কাপড় চোপড় বেশি ময়লা হয়েছে, আপনি গরম পানি করা লাগবে, সেক্ষেত্রে আপনার ওয়াশিং মেশিনে গরম পানি করে দিবে আপনাকে, আপনি ওয়াশ করে দিতে হবে না। ঠিক আছে, ওয়াশিং মেশিনে পানিটা গরম করে দেন আপনার কাপড়টা ওয়াশ করে দিবে। তো চমৎকার ওয়াশিং মেশিনটা আপনি, এটা FLT 902 মডেল 9 কেজি। ওকে, 9 কেজির ওয়াশিং মেশিনটা দেখেন, ভিতর অংশটা দেখায়, অনেক জায়গা দেখেন,
আচ্ছা দেখছেন দেখেন অনেক জায়গা কিন্তু তো এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি দেখেন 10 বছর গ্যারান্টি আছে আচ্ছা ইনভার্টার টেকনোলজি তো এটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার ৫৩,৪০০ টাকা আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি একদম রিজনেবল প্রাইসে ঠিক আছে মাত্র ৪৫,৪০০ টাকা ৪৫,০০০ টাকা মানে হিউজ ডিসকাউন্ট হিউজ ডিসকাউন্ট ভাই একদম হোলসেল প্রাইসে আপনি এক পিস নেবেন একটা দোকানদার প্রাইসে কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন তো এই সুযোগ কিন্তু সব সময়ের জন্য না আপনার দ্রুত আসতে হবে ইনশাআল্লাহ ঠিক আছে আচ্ছা স্টক থাকা পর্যন্ত জি আর যারা দূর থেকে অর্ডার করবেন যারা অনেকে আছেন যারা অর্ডার করতে তারা কিন্তু কুরিয়ার কন্ডিশন মতো নিতে পারবেন বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দেব ইনশাআল্লাহ ওকে ঠিক আছে সেই ক্ষেত্রে কুরিয়ার ডেলিভারি চার্জটা দিলেই হবে আচ্ছা প্রিয় দর্শক আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই আপনারা যারা কথায় কাজে মিল রেখে এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান আপনাদেরকে আসতে হবে ভিশনের এই এক্সক্লুসিভ শোরুমে এখানে আসলে প্রোডাক্টকে পেয়ে যাবেন আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেজ করতে পারবেন শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে এবং শুধু ওয়াশিং মেশিনই না ভাই আপনি ভিশনের যত প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন যেমন টেলিভিশন আছে ডিপ ফ্রিজ আছে ওভেন আছে রুম হিটার আছে গিজার আছে কেটলি আছে সব ধরনের প্রোডাক্ট ব্লেন্ডার রাইস কুকার প্রেসার কুকার সব ধরনের প্রোডাক্ট হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালসি মোড় একদম পূর্ব সাইডে আপনার ফার্মোলা ফ্লাইওভারের পূর্ব সাইডে কিন্তু আমাদের শোরুমটা মেইন রোডেই কিন্তু ঠিক আছে তো এই জায়গায় আসলে পেয়ে যাবেন বিষ্ণু শোরুমটা সব ধরনের প্রোডাক্টগুলো বিষ্ণু যত প্রোডাক্ট আছে সব কিছু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আর যারা অর্ডার কনফার্ম করতে চান তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন যারা আসতে চান যারা চিনতে না পারেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে আপনি যোগাযোগ করে আসতে পারেন ইনশাআল্লাহ হ্যাঁ আমরা আপনাদেরকে রিসিভ করবো এই ছিল আজকের ভিডিও পরবর্তী ভিডিও দেখা হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ